হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই নিউ ভিডিও। আবার উইকেন্ড চলে আসছে, তো উইকেন্ডে ঘুরতে যাব না সেটা তো হতে পারে না, তাই আজকে আমরা আবার বেরিয়ে পড়ছি ঘোরার জন্য। এখন স্নো অনেকটাই শেষ হয়ে গিয়েছে, উইন্টার সিজন আমাদের অলমোস্ট প্রায় শেষ পর্যায়ে। এখন মাঝে মাঝেই ভালো রোদ উঠে, তো আজকে একটা সানি ডে ছিল। সকালবেলা উঠে আমরা হঠাৎই প্ল্যান করে ফেলেছি আজকে ঘুরতে যাব। তো যেই বলা সেই কাজ, আমরা খুব তাড়াতাড়ি রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার জন্য। আজকে আমরা একটা বিচে যাব, যেহেতু স্নো এখন ওভার চারদিকে স্নো আছে, তো আমরা আজকে একটু বিচে গিয়ে দেখবো বিচটা কেমন লাগে দেখতে। কথা বলতে বলতে আমরা অনেকটা পথই চলে আসছি। রাস্তাটা দেখতে খুবই সুন্দর। প্রবাস জীবনটা আসলে অনেক আনন্দের, সেটা নয়, আত্মীয় স্বজন থেকে অনেক দূরে। তো নিহারের তো খেলার তেমন কোনো ওয়ে নাই, স্কুল বাসা ঘরে থাকতে থাকতে সারাদিন প্রায় টায়ার্ড হয়ে যায়। তো সবসময় ওয়েট করে কখন উইকেন্ড আসবে, একটু ঘুরতে যাবে বাবা মার সাথে। তো ওকে একটু আনন্দ দেওয়ার জন্যই আমরা চেষ্টা করি উইকেন্ডে একটু কোথাও ঘুরতে যাওয়ার জন্য। কাছে হলো একটু ভালো কোনো প্লেসে, যেখানে গেলে একটু নিহার আনন্দ পাবে, প্লাস আমরাও একটু ভালো টাইম স্পেন্ড করতে পারবো। এর জন্য মাঝে মাঝে আমরা ঘুরতে বেরিয়ে যাই। অনেকটা পথ আমরা চলে আসছি। এখান থেকে আমাদের লেকের ভিউটা, বিচের ভিউটা পুরো দেখা যাচ্ছে। খুবই সুন্দর একটা দৃশ্য, চারদিকে স্নো, বিচ সব কিছু মিলিয়ে খুবই সুন্দর একটা দৃশ্য আপনাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করেছি। ছবিতে মোবাইলে তো ভিডিও করি আমি সব সময়, তো অতটা ভালো আসে না, তারপরও আমি চেষ্টা করেছি যাতে এই সুন্দর দৃশ্যটা আপনাদের সঙ্গে সুন্দরভাবে শেয়ার করতে পারি। তো আমরা যেতে যেতে এই সুন্দর ভিউটা এখন দেখতে পাচ্ছি। চারদিকে যে কি পরিমাণ সুন্দর দেখা যাচ্ছে আমি আসলে বলতে পারছি না। খুবই সুন্দর একটা ভিউ এটা। আমাদের এখন আর একটু সময় লাগবে, আমাদের 1 ঘন্টা 15 মিনিট ড্রাইভিং করে ঘুরতে নিয়ে আসছে। এই যে আমাদের পাইলট খুব টায়ার্ড। আশা করি কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে যাব। নিহার, আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। নিহার, তাকাও আমার দিকে। কি করতেছো তুমি? নিহার, স্মাইল। নিহার, তাকাও। look at me. Wow, say hi. তো আমরা অলরেডি পৌঁছে গেছি। আমরা এখন হেঁটে বিচ অব্দি যাচ্ছি, আপনাদেরকে আমি দেখাচ্ছি সিনারিটা। আসলে সামনে অনেক রোদ ছিল, তো একটু ভিডিওটা আসতেছে, মানে ঘোলা ঘোলা আসতেছে, দ্যাটস ওয়াই একটু আবছা আবছা লাগছে, বাট আমি তারপরও চেষ্টা করেছি সুন্দরভাবে ভিডিওটা করার। হ্যাঁ, নিহার, নিহার তাকাও আমার দিকে। সে হাই নিহার। হাই। ওই যে তোমার বাবা কোথায়, তোমার বাবা কোথায়? না হাই বলো। জাস্ট সি আমার চারদিকে কত সুন্দর একটা ভিউ। বিচের পাশে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এখানকার জলগুলো কতটা ট্রান্সপারেন্ট, নিচে সবগুলো বালি দেখা যাচ্ছে। তো আমরা কিছুক্ষণ পা ডুবলাম, বাট জলটা এত ঠান্ডা ছিল যে পা রাখা যাচ্ছিল না, খুবই ঠান্ডা একটা জল ছিল। এদিকে নিহার ওর নামটা বালিতে লিখে এখন সে বসে পড়েছে। এবার সে দুষ্টুমি করবে। কি আঁকছো নিহার? Your heart? Heart, yes. Is it your heart? Yeah. Oh. A, B, E, E. ভালো লাগছে? তোমার কি সুইমিং করতে ইচ্ছে করতেছে? হ্যাঁ। করতে চাচ্ছ সুইমিং? হ্যাঁ, এখনই করতে হচ্ছে। এখনই করতে চাচ্ছ? নিহার এখন সুইমিং করতে চাচ্ছে, বাট এটা প্রচন্ড ঠান্ডা আজকে, পুরো লেকটা ঠান্ডা, বরফ হয়ে আছে।
স্নো মেল্ট হচ্ছে, তো স্নো মেল্ট হয়ে পুরো লেকটা ঠান্ডা হয়ে গেছে। এই জন্য নিহারের একটু মনটা খারাপ। যাক, কিছু করার নাই, আমরা শুধু আজকে দেখবো। অনেক ঠান্ডার মধ্যে আমরা অনেকটা সময় বিচে ছিলাম, তো আমরা কিছু পিকচারও নিয়েছি। সবাই মিলে বিচে যাব আর ছবি তুলবো না, সেটা তো হয় না। তো আমরা সবাই আমাদের জ্যাকেট খুলে খুব সুন্দর সুন্দর পোজ দিয়ে কিছু ছবিও তুলেছিলাম, সেগুলো আপনাদের সঙ্গে আমি ভিডিও শেষে শেয়ার করব। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল। টাটা।